Not sure. How did they get in there? ফেসবুকে অবশ্যই ইয়েতে ইউটিউবে দিই আগে থেকে দেখাতে হবে তারপর খেতে যেতে পারে আগে থেকে দেখাতে হবে ইউটিউবে পাবলিশ করে তারপরে প্রাইভেট করে রেখে তারপরে ক্যাপশন হতে পারে যাওয়ার কিছু নাই আপনার ট্যুরের প্রত্যেকটা ছবি হচ্ছে পাবলিক যাই হোক জানি অনেকের প্রবলেমটা আছে যেমন ফ্রেন্ড খুবই পাতলা এয়ারফোর্সে তারও মানে এর চেয়ে জোরে আর কি সাউন্ডটা খুবই পাতলা ও এই কারণে এয়ারফোর্সে যাওয়ার পরে নাকে অপারেশন করেছে বাবাও ডাক্তার দুইবার অপারেশন করানোর পরে এখন এখন বিয়ের আগে জিনিসগুলো জাজ করবেন কিভাবে নাকের মাংস বের হয়ে যায় ওনাদেরই বেশি এই ধরনের আসলে নাকে একটু যদি বেড়ে থাকে ওটা বাদি দিয়ে দেয় তারপরেও ওরা আইএসএসবিতে তখন ডাক্তার ওরা হাত দিয়ে মাংস বের আমি বলছিলাম ওনাকে ওই টিম সাহেবের ওখানে আমার আপনার নিয়ে আসছি মোটা মোটা এটা আমি নিয়ে আসছি আমি ওটা রেখে দেওয়ার পরে আমি লিফটে যখন নেমে আসছি তখন আমার মনে হয়েছে টাকা রেখে পরে আমি ফোন করে লিটুকে বললাম লিটু খুঁজে দেখে যে না নেই আচ্ছা আমি তখন বললাম ঠিক আছে আমি তো ট্যুরে যাচ্ছি তাহলে তুমি অফিসে দেখে খুঁজে দেখো আর তুমি সাথে জানিয়ে দাও আমি ঘুরতে গিয়েছি ওনাকে বলে যে আপনার সামনে দিয়েই নিয়ে আসছে নাকি আমি নিয়ে আসছি সাথে করে আমার মোবাইল ওটা ওই কারণে বন্ধ হয়ে আছে